আমাদের বাড়ি বেড়াতে এসে যেদিন ছল করে জল চাইতে গিয়ে থতমত করে তেল চেয়েছিলি, সেদিনই বুঝেছিলাম তুই আমাকে ভালোবাসিস। আমি মুচকি হেসে ঢাউস একটা সর্ষে তেলের বোতল মুখ খুলে তোর নাকের কাছে উঁচিয়ে ধরেছিলাম। তুই রক্ত জবার মতো লাল হয়ে গিয়েছিলি, তেলের ঝাঁঝে নয়, লজ্জায়। ডেঙ্গিসেরির কীর্তি দেহ, পুলাডারে কিরম জ্বালাইতেছে, মা আমাকে বকে দিয়েছিলেন। আর শৈশব পিতৃমাতৃহীন কমলকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন বলে তোর প্রতি মায়ের আলাদা একটা দরদ ছিল। আমিও কিন্তু মনে মনে তোকে পছন্দই করতাম। এরপর থেকে শুধুই প্রতীক্ষায় থেকেছি, অকস্মাৎ পাহাড়ি ঢলের মতো সংকোচের সব বাঁধ ভেঙে কবে আমার বালিমাটিতে গড়া মনের বাঁধে ধাক্কা দিবি। সে ধাক্কায় ভেসে যাবে আমার আজন্ম অনাহত লজ্জার বাঁধ। যৌবন স্রোতে ভেসে যাব শুধু তুই আর আমি। ভাবনা আমার ভাবনাই রয়ে গেল। সংকোচের চৌকাঠ পেরিয়ে আমার মেকি লজ্জার বাঁধ তুই ভাঙতে পারিসনি। কত রৌদ্রদগ্ধ চৈত্র চাতকের মতো দিন গুনে পার করেছি। বৃষ্টি হয়ে কখন ঝরবি, কখন পাবো পিপাসার জল, জানাবি সেই কাঙ্ক্ষিত বাসনা। বহুবার ভেবেছি নিজেই গিয়ে তোর জালে ধরা দিই। বাঙালি নারীর মন বলে কথা, ভাবতে পারি শুধু, করতে জানি আকাশ কুসুম কল্পনা। চোখ ভাসিয়ে কাঁদতে জানি, এছাড়া কিছুই করতে জানি না। নিজে নিজে সংকোচে সংকুচিত হয়েছে আবার। বিদ্যা বুদ্ধি যোগ্যতায় কিসে আমি তোর নাগাল পাই। বিয়ের আগে তোকে শেষ চিঠিটা লিখেছিলাম বাবা মার চোখকে ফাঁকি দিয়ে। তোকে আসতে বলেছিলাম, তোর সাথে হাসতে না পারি শেষবার এবং প্রথমবারের মতো কাঁদতে তো পারবো, এই বলে। আমার চিঠির উত্তর আসেনি, আসিসনি তুইও। ভেবেছিলাম তোর যোগ্য সহচরী নিয়ে সুখে ঘর কন্যা পেতে আছিস তুই। পরে মায়ের কাছ থেকে শুনেছি নিভৃতচারী স্বভাবটা আজও লালন করেই চলেছিস। আছিস নিজের মতোই একাকী। অবশেষে গোধূলি বেলায় এলি, রৌদ্রতপ্ত কর্মক্লান্ত দেহ। হতে পারলাম না তোর হাতের লাঠি, শেষ অবলম্বন। সঙ্গী শুধু স্মৃতির মন্থন। কবিতাটি নেওয়া হয়েছে অদৃশ্য শৃঙ্খল কাব্য থেকে। আগ্রহ সহকারে শোনার জন্য সকলকে ধন্যবাদ।